একদিকে হলো ড্যাফোডিলের রাজত্ব, মাঝে বন্য ফুলের লাস্যময়ী হাসি। ছোট হলেও রূপ যে তার কোনো দিকেই কম নয় তা জানানোর জন্যই বুক চিতিয়ে উঁকি দেয় আলাদা রঙে। অন্যদিকে সাদা আর গোলাপি চেরি যেন মিতালি করছে শুভ্র আকাশের সঙ্গে। বসন্তের এই সময় এমন দৃশ্যই এখন আয়ারল্যান্ডের শহর গ্রামের অলিগলিতে। নানা জাতের টিউলিপ আর ঘাস ফুলেরাও দুলছে বাড়ির আঙিনায়, রাস্তার ধারে ঝোপঝাড়ে। বসন্তের মন কাড়া হাওয়ায় একে অপরের সঙ্গে অবলীলায় মিলে যাওয়ায় ভালোবাসা যেন নিরেট বন্ধনের নাম। আলতো এমন স্পর্শে ফুলের মতো প্রকৃতিও হেসে ওঠে নতুন গানে নতুন সুরে। প্রবাস জীবনের হাজারো ব্যস্ততার মাঝেও প্রকৃতিপ্রেমীরা ঠিকই বের হন এমন ফুলের হাসি দেখতে। নাতিশীতোষ্ণ দেশের মানুষ যখন শীত প্রধান দেশে থাকি, তখন আমাদের মনটা কিছুটা বিচলিত থাকে। এই সময়টা এসে চারিদিকে ফুলের সমারোহ, সবুজের সমারোহ আমাদের মনটাকে কিছুটা আনন্দিত করে। গ্রীষ্মের তাপে হারিয়ে যাবে এ ফুল, আসবে গ্রীষ্মের ফুল, তারপরও ঋতুরাজ বসন্তের ফুল থেকে যায় কোটি প্রেমীর অন্তরে। চারিদিকে শুধু রঙের ফুল ঝুরি, এমন রং আরো কিছুদিন থাকবে। প্রকৃতি হাসবে ফুলের এমন দোলায়, সুবাসিত করবে ক্লান্ত পথিকের মন। সৈয়দ জুয়েল, সময় সংবাদ, আয়ারল্যান্ড।